আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজার অ্যাপের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি এক সেট হর্ন। আপনাদেরকে ভিডিওতে জানাবো পিটিআই ব্র্যান্ডের p70 ডুয়াল হর্ন সম্পর্কে। সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। বাইকার্স, ভিডিওতে যাওয়ার আগে একটু ছোট্ট রিকোয়েস্ট করছি, যারা বাইক বাজার অ্যাপের ইউটিউব চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন এবং প্রতিটি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। বাইকার, আমার হাতে পিটিআই ডুয়াল হর্নের বক্স দেখতে পাচ্ছেন। মডেল হচ্ছে p70। এক জোড়া হর্ন, খুব জোরালো আওয়াজ হবে। আমি আপনাদেরকে এই হর্নটি দেখাবো, বাজিয়ে শোনাবো। আপনাদের সামনে বের করছি বক্স থেকে। এই হচ্ছে হর্ন একটি, এই হচ্ছে অপরটি, আর এই হচ্ছে সংযোগ দেওয়ার ওয়্যার, কেবল। সংযোগের ওয়্যারটি তামা তারের, পুরোটাই তামার কানেকশন দেয়া, খুব সুন্দর এবং ভালো কোয়ালিটি, দারুণ বিল্ড কোয়ালিটি। এর কালার, ফিনিশিং সবই দারুণ, খুব চমৎকার ফিনিশিং, ভালো মানের একটি প্রোডাক্ট। হর্ন বাজানোর জন্য 12 ভোল্টের ব্যাটারির প্রয়োজন হবে, 12 ডিসি ভোল্ট কারেন্টের প্রয়োজন হবে, ডিসি ভোল্টে চলবে। আর এর সাউন্ড হচ্ছে দুটোতেই 90 ডেসিবেল, জোরালো সাউন্ড। আমি সাউন্ড বাজিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। বাইকের হর্নের জন্য একটা ক্লাসিক পিপ হর্ন, এটা পিপ হর্নের সাউন্ড হবে এই হর্ন থেকে। একটা ক্লাসিক বাইকের যে চিরচেনা হর্ন, সে হর্নটি বাজবে, তবে সাউন্ডটা অনেক লাউড। তীব্র ভিড়েও, তীব্র সাউন্ডের মধ্যেও আপনার বাইকের হর্নের সাউন্ডটি অনেক দূর পর্যন্ত ছড়াবে। এই পিপ হর্নের কথা বলছি, পিটিআই হর্ন বাজার শোনাচ্ছি আপনাকে, শুনতেই পাচ্ছেন। একটু টিউনিং এর প্রয়োজন রয়েছে। প্রচন্ড আওয়াজ, দারুণ আওয়াজ। বাইক হর্নের যে একটা ক্লাসিক সাউন্ড, সেই ক্লাসিক সাউন্ডটা এখানে পেয়েছেন। খুব সাশ্রয়ী মূল্যে আমরা বিক্রি করছি বাইক বাজার থেকে। বাইক বাজার অ্যাপ থেকে অর্ডার করবেন। বর্তমান এর বাজার মূল্য হচ্ছে 510 টাকা। বাইক বাজার সারা দেশে হোম ডেলিভারি করে থাকে। আপনি এখনই অর্ডার করুন বাইক বাজার অ্যাপ থেকে। বাইক বাজার অ্যাপ আপনি পাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরের লিঙ্ক এবং ফোন নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে রেখেছি। আপনি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন বাইক বাজার ওয়েবসাইট থেকেও। ওয়েবসাইটের লিঙ্ক এবং ফোন নাম্বার দুটোই পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। বাইক বাজার অ্যাপ হচ্ছে বাইক কেনা বেচার একটি অনলাইন প্ল্যাটফর্ম। আপনি বাইক বিক্রির অ্যাড পাবেন, বাইক ক্রয় করতে পারবেন, অর্ডার করতে পারবেন বাইকের ও বাইকারদের ব্যবহৃত যে কোনো অ্যাক্সেসরিজের জন্য। সেই সাথে জানতে পারবেন বাইকের অফার, নিউজ, টিপস সহ অনেক কিছুই। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। বাইক বাজারের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।